দাত্তকি দোলনা দোলে। আরে তুই দুলতে পারবি না টুকি, অনেকটা উঁচু। দোলে পিকু, টুকি সর না, তোর ব্যথা লেগে যাবে। পিকু, তুমি একা একাই দোল খাচ্ছো, টুকি কেও বসতে দাও। বাবা, টুকি দোলনায় বসতে পারবে না, ব্যালেন্স করা খুব মুশকিল। তাই তাহলে বরং তুমি টুকিকে তোমার পাশে বসিয়ে দোলাও। কিন্তু সে তো, পিকু ট্রাই তো করো। দেখো দেখো, এবার আমার বসার জায়গাই নেই। টুকি একটু সাইডে সর না। দেখলে, আমি বলেছিলাম না এখানে জায়গা নেই। ওহো, চলো পিকু, এবার তোমাদের দুজনকেই বসাবো। পিকু, টুকিকে এইভাবে ধরো, আর টুকি তুমি অন্য হাত দিয়ে দোলনাটা ধরে নাও। ব্যাস, হয়ে গেল ব্যালেন্স। চলো এবার আমি আর বাবা তোমাদের দুজনকে একসঙ্গে দোলাই। দোলে পিকু, দোলে টুকি, দোলে। মা, মা দেখো এখানে কেমন জাদু হচ্ছে। জাদু? আরে এ তো গিরগিটি। হ্যাঁ, গিরগিটি, গিরগিটি গায়ের রং পাল্টে ফেলতে পারে, দেখো। আমিও ট্রাই করি। ট্রাই ট্রাই ট্রাই। গিরগিটির শরীরে রং বদলানোর শক্তি থাকে, রং বদলে ওরা নিজেদের শত্রুদের কাছ থেকে লুকিয়ে পড়ে। বাহ, গিরগিটিরা তো সত্যি কুল, তাই না টুকি? টুকি কই গেল? টুকি, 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 টুকি। টুকি, তুই কোথায়?
বাহ টুকি, গিটগিটির মতো তুমিও রং বদলে নিয়েছ। বাই বাই বাচ্চারা, আমি একটু মাশরুম কুড়োতে যাচ্ছি। ওয়াও, মাশরুম! মাশরুম! হ্যাঁ, আমি সন্ধ্যের আগেই ফিরে আসব। আমরাও যাই না বাবা, প্লিজ। হ্যাঁ হ্যাঁ, চলো। দেখো পিকুটুকি, অর্কিড। আরে জলদি এসো বাচ্চারা, আমাদের সন্ধে হবার আগেই বাড়ি ফিরতে হবে। এখন ভীষণ রোদ্দুর বাবা। ও, এই ব্যাপার, ওখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, আর এই দিয়ে বানাবো তোমাদের রোদ্দুর টুপি। ওয়াও, রোদ্দুর টুপি! টুকি টুপি! এই নাও টুকি, তোমার রোদ্দুর টুপিও তৈরি। টুকি টুপি, বাবা টুপি! চলো তাহলে আমিও নিজের জন্য একটা বানিয়েই নি। আস্তে আস্তে করো পিকুটুকি, মাশরুম কিন্তু খুব নরম হয়। এবার এগুলো বাড়ি কি করে নিয়ে যাব? রোদ্দুর টুপি এক, কত কাজের দেখ। অন্ধকার হয়ে গেল পিকু, বাইরে যে তোয়ালেগুলো শুকোচ্ছে আনবে প্লিজ। ঠিক আছে মা। তোলে, লাইটগুলো উড়ছে। লাইট লাইট, ওয়াও, জাদু লাইট তোর মাথায় এসে বসলো টুকি। এবার আমরা অন্ধকারেও দেখতে পাবো। জাদু! জাদুর লাইট আমার মাথাতেও এসে বসো। ফিরে এসো জাদু লাইট। পিকু, এখানে কি হচ্ছে শুনি? মা, একটা জাদু লাইট আমার নাকে এসে বসলো আর তারপর ফুরুত করে উড়ে গেল। হ্যাঁ।
ও মা, এ তো জোনাকি। টুকিকে একদম পুরীর মতন দেখাচ্ছে। আমিও পুরী হতে চাই। বাবা, জাদু লাইটগুলো তো দূরে চলে যাচ্ছে। পিকু, তুমি আসল জাদু দেখতে চাও? আসল জাদু? হ্যাঁ, আমার পিছু পিছু এসো। লেফট রাইট লেফট লেফট রাইট লেফট। চলো এবার সবাই গোল হয়ে মাটিতে শুয়ে পড়ব। সবার মাথা কাছাকাছি। দারুণ আইডিয়া পাপা পেয়ারি। এবার আস্তে আস্তে নিজের চারদিকে ঘাসগুলোকে ছোঁ আর এইভাবে হাত নাড়াও। বাবা, জোনাকিগুলো কি সুন্দর না? যেন মাটিতে তারা নেমে এসেছে। প্যারি প্যারি তারি। দড়ির উপর দিয়ে এই চললো আমার জাহাজ। বুশ বুপ বুপ বুশ বুপ বুপ বুশ। পিকু, চান করে নাও, তারপরে খেলো। আসছি মা। বুশ, জাহাজ এবার চলল ঘরের ভেতরে। এই তোয়ালেটা নিয়ে বাথরুমে যাও পিকু। জাহাজটাকে ধরার জন্য একটা জাল ফেলা হয়েছে। টুকি, তোয়ালে। হলদে সবুজ অক্টোপাস বলছে যে স্নানের সময় হয়ে গেছে। এবার জাহাজ স্নান করবে। আরে, রাস্তা শেষ। টুকি, এবার তো বাথটাবে সমুদ্রে যেতেই হবে। সমুদ্র। এবার পিকু, টুকি, মেমে আর জাহাজ একটা ইয়াব বড় ঢেউয়ের সঙ্গে সমুদ্রে ঝপাং করে নেমে গেল। তারপরে সবাই ছপাক ছপাক করে স্নান করতে লাগলো আর আমার গপ্প ফুরলো।
পিকু, তোমাদের দুজনের তো দুটো রেনকোটই আছে, তাহলে আবার ছাতার কি দরকার? ওকে। লেফট রাইট লেফট লেফট রাইট লেফট। বাবা দেখো, বৃষ্টির সব জল আমার মুখের উপর পড়ছে। আমি বলেছিলাম না আমার ছাতা লাগবে। পিকু, আমার ছাতার নিচে চলে এসো। তোমরা সবাই এখানে দাঁড়াও তো, আমি এক্ষুনি আসছি। ক্যা বাত পাপা প্যারি, তুমি তো দেখছি ঘন বনের মধ্যেই ছাতা খুঁজে বের করে ফেললে। ওয়াও, এটা তো একটা ছোট্ট ছাতা। ছোট ছাতা। আরে পিকু, তুমি তো ছাতা পেয়ে ব্যাঙ্গ হয়ে গেলে দেখছি। কিন্তু আমি তো আওয়াজ করিনি। এখানে তো কিচ্ছু নেই। আরে এতো তো সেই বন্ধু ব্যাং তো কি বাবা আনলো ছোট্ট ছাতা, বেঙ্গু চড়লো ছাতার মাথা। মা বলেছিল না অ্যাম্বুলেন্স অসুস্থ লোকেদের জলদি জলদি হসপিটালে পৌঁছে দেয়। অ্যাম্বু, চল অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স খেলি গে যাই। আমি হব অ্যাম্বুলেন্স, তোর বেশ শরীর খারাপ, ওকে? তারপর আমি হুশ করে তোকে হাসপাতালে নিয়ে যাব। শরীর খারাপ? হ্যাঁ, ওখানে দাঁড়া টুকি। মনে হচ্ছে তোর জ্বর হয়েছে, খুব ভয়ানক জ্বর। হ্যাঁ টুকি, চল জলদি জলদি ট্রলিতে উঠে পড়।
হচ্ছি তোর অ্যাম্বুলেন্স, ফটাফট তোকে হাসপাতালে নিয়ে যাব। পিকু, অত হুড়মুড় করে না, আস্তে আস্তে। দৌড়চ্ছিলে পিকু, অ্যাম্বুলেন্স তো মানুষকে বাঁচায়, তাদের আঘাত দেয় না। সরি মা। সরি টুকি, সরি মেমে। আমার প্রিয় অ্যাম্বুলেন্স, তোমার বাতি জ্বলতে থাক, আস্তে আস্তে গাড়ি চালাও, কেউ না কোথাও পড়ে যাক। Ha ha ha!